আসসালামু আলাইকুম। এটা একটা এসপি 845 G8 রাইজনের মাদারবোর্ড। এটার প্রবলেম হচ্ছে সাউন্ড সিস্টেম কাজ করে না। ড্রাইভার দেওয়া হয়েছে এন্ড আমরা নতুন করে ওয়েস করছি। ওয়েস করার পরে ড্রাইভার আপডেট দেওয়ার পরে দেখা যাচ্ছে যে সাউন্ড সিস্টেম কাজ করতেছে না। সো আমরা অনেকভাবে ট্রাই করলাম, আর ল্যাপটপটা খোলা আমি দেখাতে পারলাম না। ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য শর্টকাট দেখাচ্ছি। এখন আমরা সাউন্ড সিস্টেম চেক করবো, যেহেতু এটা সাউন্ড সিস্টেমের প্রবলেম। তো আমরা সাউন্ড সেকশনে এখানে কাজ করবো। আমি ভিডিওটি স্কিপ করে আমি দেখাবো। যারা টেকনিক্যাল বিষয়ে একটু ইন্টারেস্টেড তারা ভিডিওগুলো দেখতে পারেন, একটু নলেজফুল ভিডিও হবে। সো স্টার্ট। আচ্ছা, আমরা ফার্স্টে হটগান মেশিনটা অন করলাম। অন করার পরে আমরা এখানে হচ্ছে চেক করব সাউন্ড সিস্টেমের কোথায় প্রবলেমটা হয়েছে, ওইটা সাউন্ড সিস্টেমটা ফাইন্ড আউট করবো, বা কোন আইসি থেকে হয়েছে এদিকে। আমরা ইতিমধ্যে একটা পার্টস দেখতে পাচ্ছি, একটা সাউন্ড সিস্টেম আইসি, যেটা অ্যাম্পলিফায়ার আইসি বলা হয়। হয়তো বা এখান থেকে প্রবলেম হতে পারে। সো আমরা এখানে হটগানের মাধ্যমে এটা হিট দিয়ে দেখবো। এটার কানেকশন গুলো আছে সেগুলো আমরা একটু রিলিজ করে দেবো। আচ্ছা, আমরা রিসেন্টলি কাজটা মোটামুটি ঠিক করছি। ঠিক বলতে এটা একটা ক্যাপাসিটর শর্ট পাইছি, সেটা রিপ্লেস করছে। তার পাশে যে সাউন্ড সিস্টেম আইসি আছে, যে ওই আইসিটা একটু হটগানের মাধ্যমে আপনার এটা হিট দিলাম। এখন দেখা যাক, এই ক্যাপাসিটরটা শর্ট ছিল মূলত। এন্ড আমরা এখন ফাইনালি চেক করে দেখবো কি এটা সাউন্ড কি আসছে নাকি। আমরা ইতিমধ্যে মাদারবোর্ডটি কানেকশন করে ফেলছি মেইন বোর্ডের সাথে। এখন আমরা পাওয়ার দিয়ে দেখতেছি, দেখবো কিনা সাউন্ড যে সমস্যার জন্য আমরা ল্যাপটপে সার্চ করতেছি সেটা আসছে কিনা। আচ্ছা, ইতিমধ্যে আমাদের সমস্যাটা সলভ হয়ে গেছে। সাউন্ড আবার কাজ করতেছে, এখন সাউন্ড আসতেছে। বেসিক্যালি আমি বলি সমস্যাটা হচ্ছে এটা সাউন্ড ড্রাইভার পাচ্ছে, হ্যাঁ, সবকিছু ওকে একদম, বাট স্পিকার কোনো আওয়াজ পাচ্ছিল না। সেটা আমরা ফিজিক্যালি আসলে মাদারবোর্ডটা খোলার মাধ্যমে বুঝতে পারছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু সাউন্ড ঠিক হয়ে গেছে। তো আজকে ভিডিও সবাই ভালো থাকবেন, আর আমাদের পেজটিকে সাপোর্ট করবেন।